जय श्री श्री गुरु गोविंद जय गुरुराज जीवी जय श्री श्री गुरु गौरांग राधा मदन मोहन गौर हरि की जय जय सपरिवार श्री जगन्नाथ देव जी जय श्री मयूर गोपाल जी जय कलिलाभ्रो विष्णु विष्णुनाथा श्री शिव भक्ति जी जय नितरिलाभ्रो विष्णु विष्णु वासिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर जी जय शिल गौरी सरकार बाबा जी महाराज जी शिल सच्चिदानंद भक्ति विनोद ठाकुर जी जय वैष्णव साल जगन्नाथ बाबा जी महाराज की भक्ति देवी की श्री वृंदा देवी की सारस्वती विष्णु वृंदा की जय जय नित्रिला प्रविष्ट परम पूज्य बाप दिदंडी स्वामी श्री श्रीमान भक्ति वल्लभ दीर्घ स्वामी महाराज की जय नित्रिला प्रविष्ट परम पूज्य बाप दिदंडी स्वामी श्रीमान भक्ति प्रमोद गुरु गोस्वामी महाराज की जय नित्रिला प्रविष्ट परम पूज्य बाप दिदंडी स्वामी श्रीमान भक्ति भूषण जय विष्णु परम पूज्य पात्र स्वामी श्रीमान भक्ति भूषण भागवत महाराज की जय पूज्य पात्र स्वामी भक्ति स्वरूप आचार्य महाराज की जय पूज्य पात्र स्वामी श्रीमान भक्ति दैवत भक्ति प्रभु विष्णु देवगुण महाराज की जय पूज्य पात्र त्रिलोकी साई भक्ति विकास बामन महाराज की शिवनेर वर्तमान आचार्य त्रिलोकी स्वामी सिंह भक्ति विचार विष्णु महाराज की जय त्रिलोकी स्वामी भक्ति भक्ति महाराज की भक्त वृंदा जी जय श्री हरिनाम संकीर्तन की जय श्री चैतन्य गौर मठेर वर्तमान आचार्य जशोदा श्री जगन्नाथ सुभागमन महामहोत्सव की श्री हरिनाम संकीर्तन की भक्षवर्गिनी महाभादशी की जय श्री हरिभाषण की श्री हरिनाम संकीर्तन की परसों
পরশু আমাদের নতুন আচার্য আমরা নির্ণয় করেছি এটা ভূতের দ্বারা নয়, এটা গুরু বৈষ্ণবের গুরু আজ্ঞা অনুসারে আমাদের গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুবাদ ছিল ভক্তি দৈত মাধব কৌশিক মহারাজ, তিনি আমাদের আমাদের বিষ্ণুমাজের নাম তিনজনের নাম বলেছিলেন, তারা বৃদ্ধ অবস্থা জন্য করে এই যোগ্য পারদর্শী নবীন সন্ন্যাসী ত্রিদণ্ডী স্বামী এই বিষ্ণুমাদের নাম উল্লেখ করেছিলেন, এবং আমাদের যে প্রাক্তন আচার্য ত্রিদণ্ডী স্বামী নিত্যলীলা প্রভু ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ ভক্তিভূষণ ভাগবত মহারাজজি তিনিও তার নাম নির্দেশ করেছেন। এই জন্যে আমরা বৈষ্ণবের আনুগত্যে তাদের নির্দেশ তাদের ইচ্ছা অনুসারে আমরা ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ ভক্তি বিচার বিষ্ণুমাজকে আচার্য পদে আমরা সবাই সমর্থন করেছি, এবং তিনি তার বৈষ্ণবতার গুণ রয়েছে, তিনি গুরুদেব পূজ্যবা পরম পূজ্য চিত্ত গোস্বাই মহারাজ পূজ্যবা পরম পূজ্যবাদ ভাগবত গোস্বাই মহারাজের আদর্শ নিয়েই তিনি চলছেন এবং চলবেন। এজন্যই আপনারাও যারা আছেন এখন যারা হরিনাম দীক্ষা নেবেন তার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই জন্যে আমাদের হলো আমাদের মঠের যে আদর্শ গুরু বৈষ্ণব আদর্শ চৈতন্যমূলক আদর্শ এটা আমরা সকলেই মেনে চলতে হবে, গৃহস্থ হোক ত্যাগী হোক সন্ন্যাসী হোক সভাপতি হন আচার্য হন সেক্রেটারি হন সকলকেই মহাপুরুষ আদর্শ মেনে চললে আমাদের গুরুদেব প্রভুপাদ এবং মহাপুরুষ তারা প্রসন্ন হবেন এবং লোক আমাদের প্রতি তারা অনুরাগ আকৃষ্ট হবে। আচরণটা চাই আচরণ ঠিক করে চললে আমাদের সকলেই আমাদের প্রতি অনুরক্ত হবে। হরে কৃষ্ণ। মুকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম यत्कृपातमहं वन्दे श्रीगुरु दीनतारणं कृपया क्षमतामपराधिजनं कलुषायुतशक्तसुदीननरं सुपथे परिचालय सर्वदिनं प्रणमामि च माधवदेवपदम् भजनोर्जित सज्जन संघपति पतितादिकारुणिकैकगतिवञ्चित वञ्चक चिन्तकम् प्रणमामि सदा प्रभुपादपदम् वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यैव च पतितानाङ्ग पावनेभ्यो वैष्णवेभ्यो नमो पतित पावन श्री जगन्नाथ भगवान की जय। हमारे गुरु महाराज इस डिवाइन केसल भक्ति वाले तीर्थ गोसाई महाराज उन्हीं नित्यानंद प्रभु अभिन्न प्रकाश महा महापदान्य অল্প সেবা করলে উনি প্রসন্ন হয়ে যান। আজকে আমার উপর যে গুরু মহারাজ জিম্মা দিয়েছেন আমি চিন্তা করি একবার আমি গুরু মহারাজকে বলেছিলাম মহারাজ আমি মঠে এসে গেছি এখন আমি সিদ্ধ পুরুষ হয়ে যাই কি বদ্ধজীবী থাকি কিন্তু এই জন্মে
और अपना के और अपना मठ के छेड़ी गुरुजी की जानी गुरु महाराज जी सुने की चिंता करलें रामा के ये जिम्मा दिलें जे जे जिम्मादा महाप्रभु नित्यानंद प्रभु और हरिदास ठाकुर के दिएछिलें प्रति घरे घरे गिया करो ये भिक्षा बोलो कृष्ण भजो कृष्ण करो कृष्ण सीता सब वैष्णव हमारे के हमारे आशीर्वाद दिवार जो निकले बसे आछे विशेष करे आमी प्रार्थना करेछि जितेंद्री महाराज के जमन गुरु महाराज पूज्यपाद परम पूज्यपाद तिदंडी स्वामी श्री भक्ति प्रमोद पूरी गोस्वामी महाराज के आगे रखे चलते हैं हम उना के आगे रखे चलबो उनार आज्ञा अनुसारे उनार अनुगत्य प्रचार करब गुरु महाराज की इच्छा पूर्ण करा चेष्टा करब আর একটি জিনিস আমি দেখেছি যদি গুরু প্রসন্ন হন তো সবাই প্রসন্ন থাকে গুরু মহারাজ নিজের হাতে চিঠিতে লিখেছিলেন ভবিষ্যতে কে কে আচার্য হবে ওতে গুরু মহারাজ আমার নাম লিখেছিলেন গুরু মহারাজের পরে যিনি আচার্য হয়েছেন আমাদের পূজ্যপাদ তিদণ্ডী স্বামী শিষ্যমত ভক্তি সৌরভ আচার্য মহারাজ উনি যে চিঠি লিখেছেন কি আমার স্বাস্থ্য ভালো নাই আমি কি আচার্য পদ এত প্রচারে আমি যেতে পারি না এই জন্য আমি এই পদ থেকে রিজাইন দিচ্ছি আমি প্রার্থনা করি ভবিষ্যতে কে আচার্য হবে গৌলিবাড়ি নির্ণয় করবে গুরু মহারাজ যেমন আমার নাম লিখেছেন সেরকম পূজ্যপাদ আচার্য মহারাজ যদি তিন নাম লিখলেন তার মধ্যে আমার নাম লিখেছেন তারপরে যিনি আচার্য হলেন পূজ্যপাদ ভাগবত মহারাজ উনিও যখন আচার্য হলেন তারপরে চিঠি লিখলেন আমাদের গঠিত যে সিস্টেম আচার্যের তিন নাম লিখে যাবে উনিও যখন তিন নাম লিখলেন তিন নামের মধ্যে আমার নাম লিখে গুরু মহারাজ আমার নাম লিখেছেন পূজ্যপাদ আচার্য মহারাজ আমার নাম লিখেছেন পূজ্যপাদ ভাগবত মহারাজ আমার নাম এই যে লাইন আছে না যস্য প্রসাদাত ভগবত প্রসাদ যদি বুদ্ধে প্রসন্ন ভগবান প্রসন্ন আর যস্মিন তুষ্টে জগত তুষ্ট ভগবান যদি প্রসন্ন হন সবাই প্রসন্ন থাকে এই যে সব আচার্যগণ আমার নাম লিখেছেন আমি সব গুরুদেব কে পরম গুরুদেব কে আচার্য গণ কে প্রার্থনা করি বা সব বৈষ্ণবদের কে প্রার্থনা করি কি সবাই আমাকে আশীর্বাদ দেন যেমন আমি গুরুদেবের মনোবিষ্ট পূর্ণ করতে পারি আজকে আমরা এখানে জগন্নাথ দেব কে গৌর গোপাল রাধা বল্লভজি ওনাকে প্রণাম করতে এসেছি আর এখানে আমাদের গুরুবর্গ ব্রহ্মা জগন্নাথ কামী জয় হরে কৃষ্ণ
स्वागत समारोह हमारे यहाँ के मठ इंचार्ज हमारे गुरु भाई तिदंडी स्वामी श्री श्रीमद भक्ति प्रिया भजन महाराज जी ने किया, जिन्होंने की तहे दिल से लगभग 10 साल हमारे गुरु महाराज जी की सेवा करी। आज के समारोह में मैं उनसे भी प्रार्थना करता हूँ, 2 शब्द निवेदन करें पूज्य बाल भजन कुमार। তাদের স্থান দিলেন, তিনিও চলে গেলেন।
সুকষ্ট হয়, তারপরে পরবর্তীকালে আচার্যদের পূজ্যবাদ, আচার্য মহারাজ তার অসুস্থতা যদি বিচার দিলেন, তারপরে পূজ্যবাদ ভাগবত মহারাজ তিনি অসুস্থতা করে তার ধামে তিনি চলে গেলেন। এখন আমাদের মধ্যে বর্তমান আচার্য জগতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা চলে যায়, তাদের কষ্টে তাদের গৌচির হয়ে যায় তাদের ভূত, কিন্তু তারা এই জগতে থেকে যাবে। আর আমরা যদি গুরু বৈষ্ণবের জন্য আমাদের সম্বন্ধ হয়, সম্বন্ধ কেনে যদি আমরা তাদের সেবা করি, যদি আমাদের দুঃখ হয়, কষ্ট হয়, বিরহ হয়, সেটা আমরা ভগবান দিকে এগিয়ে দিতে পারবো। এই যে বিরহ এবং আনন্দের দুটা মিলন একদিন আজকে, একদিকে অভিন্ন গুরু পাঠ করতে দেখলেন, তিনি চৌঠা জুলাই সমস্ত বৈষ্ণবগণ, সমস্ত ব্রহ্মচারী পুরাতন বৈষ্ণবগণ তাকে সমর্থন করেছেন, আচার্য প্রতিষ্ঠিত করেছেন। কেন করলেন তাকে? আজকে 42 বছর হল আমি তাকে দেখে আসছি বিষ্ণু মহারাজকে, আমার বোধহয় 4 বছর পরে উনি মঠে এসছেন। উনি খুব অ্যাক্টিভ লোক, খুব পারদর্শী লোক, উৎসাহ নিশ্চয় ধৈর্য, এই যে রূপগোস্বামীর কথা তার মধ্যে সেটা বর্তমান রয়েছে, তাকে তিনি প্রতিষ্ঠিত। আর সকলে সম্মান উদয়দেশপতি দেহনা প্রদত্ত তবে যে গায়ক হরিনাম শুধু অপরাধ হলো, এই ব্যাগে তিনি প্রতিষ্ঠিত একেবারে, সকলকে সম্মান করতে জানেন, ভালোবাসতে জানেন, সহনশীলতা সর্বগুণ তার মধ্যে রয়েছে। এবং তিনি অদম্য তার উৎসাহ, তিনি আমাদের মঠে একজন বিশেষ সেবক, সমস্ত কর্মচারী সন্ন্যাসী মঠে যদি আপদ বিপদ হয় তবে ঝাঁপিয়ে পড়ে গিয়ে অর্থ দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে সবাইকে সহায়তা করে, একমাত্র উনি আছেন এখন বর্তমানে। আর গুরুদেবের কৃপায় বিদেশে প্রচার যান, তিনি বিদেশে প্রচার যান গুরুদেবের কৃপাতে। আর সমস্ত গুরুদেবের মঠ যার ভারতবর্ষে রয়েছে সমস্ত মঠে তিনি প্রচার যান এবং সমস্ত জায়গাতে তিনি প্রচার যান, তার প্রচুর বাগ্মিতা আছে। কিন্তু তার যে সহনশীলতা এবং সকলকে যথাযথ সম্মান করে করা ভালোবাসা, সবাইকে যথাযথ সম্মান করে ভালোবাসা সেবা করা তার মধ্যেটা রয়েছে এই জিনিসটা, তাই সবার সম্মতি গর্বে তিনি আচার্য হয়েছেন। আমরাও খুবই আজকে আনন্দিত গর্বিত অভিন্ন গুরুপাদ মন্দির এখানে অবস্থান করছেন। যাই হোক, আজকে তার কর্মসূচি এখানে তিনি এসেছেন অতীত পাবন করুণাময় জগন্নাথের কৃপা দর্শন লাভের জন্য, তিনি তাকে সাতসঙ্গে প্রণাম করলেন, কৃপা আশীর্বাদ গ্রহণ করলেন, তারপরে গুরুদেব করলেন এবং এখন তার তিনি যাবেন নৃসিংহপুরীতে সর্ববিঘ্ন বিনাশনে নৃসিংহদেব, সেখানে তিনি তার কৃপা প্রার্থনা করবেন। তারপরে যাবে আমাদের মূল মঠ বিভিন্ন গৌরীয় মঠ মায়াপুর, সেখানে রাধা মদনমোহন গুরুদেবের সমাধি মন্দির আদি বদলগুলি রয়েছে, সেখানে তিনি তাদের আশীর্বাদ কৃপা প্রার্থনা করবেন। এই তার আজকে কর্মসূচি, কালকে সেখানে বিরাট মহোৎসব আছে, আপনার যদি কেউ যেতে ইচ্ছা হয় যেতে পারেন, তারপরে তার তো সময় নাই, সারা বছর সে ঘুরে বেড়ায়, সারা বছর তিনি তার কাজ থাকে। কিন্তু আমি দেখেছি বিষ্ণু মহারাজকে তার যে সহনশীলতা আর তার সেবা, এটা আপনারা ধারণা করতে পারবেন না। এবং আমার গুরুদেব সম্বন্ধেও বলেছিলেন কল্পিতবাদ সাগর মহারাজ যে আপনার গুরুদেবের সেবা এটা আপনার কল্পনাই করতে পারবেন না। আর পরম গুরুদেবও তাই, পরম গুরুদেবের সেবা
তার বৈষ্ণবতা তার এবং গুরু বৈষ্ণবের সেবা যে তিনি কিভাবে করেছিলেন পরম গুরুদেবের, এটা আমরা ধারণা করতে পারবো না সেগুলা। তার মধ্যে পরম গুরুদেব তিনি স্বপ্নে ছিল জন্ম ঐশ্বর্য ছুটো ছিঁড়ি সত্তা নিয়ে পরম গুরুদেব এসেছিলেন জগতে, জন্ম উত্তকূলে জন্ম ঐশ্বর্য বিস্তর ঐশ্বর্য ছিল তাদের এবং কিছু বিদ্যা ছিল এবং দর্শনীয় ছিলেন, দর্শনধারী ছিলেন। এখানে যারা দর্শন করেছিলেন পরম গুরুদেবকে তারা বলেছেন আমাকে, তারা গল্প করছেন কেষ্ট রাজবংশী এবং শঙ্কর মুখার্জী আরো লোকরা ছিলেন, আমি সেখানে ছিলাম দাঁড়িয়েছিলাম, তারা বলছেন যে মাধব মহারাজ যখন এখানে ভাষণ দিতেন তখন ভাঙ্গাচুরা মন্দির ছিল, তারা বলছেন মাধব মহারাজের পিছনে যে দুটি বেড়ে তো এরকম মহাপুরুষ ছিলেন উনি, আর এখানে নব্যগোত্রের একজন লোক আছেন পুরাতন লোক, উনি আমাকে বলেছেন যে একজন মহাপুরুষ দেখেছিলাম জাগদায়, উনি রামলাল একাডেমিতে ভাষণ দিয়েছিলেন এবং বসন্ত কুমার স্কুল সেখানে পৌরসভা ছিল সেখানে তিনি ভাষণ দিয়েছিলেন, ওই একজনকে দেখেছিলাম আমরা যে মহাপুরুষ, এরকম মা দেখতে পাই না। এবং আপনারা নতুন এসে যেখানে ভিকিয়ায় গিয়েছি অনেকে তার কথা বলেছেন পরম গুরুদেবের, তাকে যারা একবার দেখেছেন তার কথা যারা একবার শুনেছেন তাদের চিত্তে গেঁথে গেছে, এরকম মহাপুরুষ ছিলেন, অত্যন্ত দর্শনধারী পুরুষ ছিলেন। তাই এরকম মহাপুরুষ জগতে দেখা যায় না, খুব কম। এবং পরবর্তীকালে আমার গুরুদেব তিনিও উচ্চ শিক্ষিত ছিলেন, সম্ভ্রান্ত পরিবারে গর্ভ ছিলেন এবং রাত্রির লোকেরা বলছেন আমাকে বলতেন তোমাদের গুরুদেবের উত্তর তোমরা দেখো নাই, তীর্থমালের উত্তর তোমরা দেখো নাই, তার রূপ ভেদে পড়ত, এরকম বলতেন পুরাতন লোকেরা আমাকে। যাই হোক, আমার গুরুদেব তার গুরুদেবের মনোবিষ্ট পূর্ণ করতেন সর্বতভাবে। তার পরবর্তীকালে বিষ্ণু মহারাজ তিনিও তাদের অনুসরণ করে সেভাবেই সেবা করে চলছেন। তাই আমি বেশি সময় নিব না আপনাদের, আজকে আমার জগন্নাথ নিকটে আমি এই প্রার্থনা করি, জগন্নাথ এবং গুরু বৈষ্ণব নিকটে এই প্রার্থনা যে জগন্নাথ বিষ্ণু শ্রীবাদ বিষ্ণুমানকে আপনারা অকৃপণভাবে আশীর্বাদ করুন, যাতে দীর্ঘায়ু লাভ করে সুস্থ শরীরে গুরু বৈষ্ণব সেবা করতে পারে, আমরা যেন তার অনুসরণ করে চলতে পারি, তার আমাদের নিত্যই মঙ্গল হবে। থাকতে বলেছেন কলকাতা সিদ্ধদেব গোস্বাই মহারাজে বলেছেন তার কথাতে আমরা জানতে পারি যে গুরু ভাই যদি আকাশ দিয়ে হন তাকে কীভাবে দেখতে হবে, সাক্ষাৎ গুরুর মতো দেখবে, অভিন্ন গুরুর মতো দেখবে। গুরু ভাই যদি আকাশ দিয়ে হন তাকে কীভাবে দেখতে হবে, উনি উত্তর দিয়েছেন অভিন্ন গুরু বাদ পদ্মকে দেখবে। তাই আমাদের তার অনুসরণ করে চলতে পারি এবং তাহলে আমাদেরও প্রচুর মঙ্গল হবে। বৈষ্ণবের আনুগত্যবিহীন জীবন নিষ্ফল, আনুগত্যবিহীন কিছুই পাওয়া যাবে না একেবারে। এই এটা হলো বৈকুণ্ঠপুরী মঠ মন্দির, হলো বৈকুণ্ঠপুরী, এটা হলো ভগবধাম। এই ধামেতে আমাদের সব রকম শিক্ষা নিতে হবে। গুরুমাদ বারবারই বলতেন এখানে আনুগত্য না করলে কখনোই ভগবানের কাছে যেতে পারবে না, একেবারেই টেনশন। এখানে আনুগত্য সূত্র তুমি করতে হবে, এখানে যদি তুমি গুরু বৈষ্ণব আনুগত্য করতে পারো তাহলে তুমি ভগবানকে পূর্ণ লাভ করতে পারবে, যদি আনুগত্য বিহীন হও তাহলে কিছুই পাবে না সেখানে। আমি এটা আমরা যতই লোক প্রজন্ম করি কিছু করি না কেন এখানে সেটা কিন্তু আমাদের থাকবে না, গুরু বৈষ্ণবের কৃপায় কেবল তাদের কৃপাতে যদি আমরা লাভ করতে পারি তাহলে অসাধ্য সাধন আমরা করতে পারবো। এবং যা কিছু বাহাদুরি গেটের বাইরে, গেটের ভিতর হবে না আমাদের বাহাদুরি। এটা হলো বৈকুণ্ঠপুরী সাক্ষাৎ ভগবান ধাম, এটা হলো সাক্ষাৎ পুরী ধাম, সমস্ত মঠ মন্দির হলো বৈকুণ্ঠপুরী। কাজেই আমরা যেন বৈষ্ণব আনুগত্যে সেবা করতে পারি, এটি আশীর্বাদ করবেন আপনারা আমাকে, যে কদিন জীবন থাকি যাতে জগন্নাথের সেবা করে যেতে পারি। মৃত্যু হলে কোথায় চলে যাবো ঠিক নাই, কিছু আর তো আপনাদের দর্শন পাবো না, এইসব বৈষ্ণবের দর্শন পাবো না। মৃত্যু হলে পার্কেটে প্রবেশ করবো, শিয়ালে পেটে যাবো না, কুকুরে পেটে যাবো না, গাঁদা পেটে যাবো না, ঘোড়া পেটে যাবো ঠিক নেই কিছু। আজকে মনুষ্য যখন এই ভারতবর্ষে জন্ম হয়েছে তাই এই বৈষ্ণবকে দর্শন পাচ্ছি, তাদের খুব ভাগ্য করে
আমি নিজের লোকত্ব না হলে গুরু গোত্র গুরুত্ব কখনো অনুভব হবে না। নিজের লোকত্ব আমার অনুভব যদি হয় তখন আমি গুরুদেবের বৈষ্ণবের গুরুত্বটা আমি বুঝতে পারবো, এরা কেন বুঝতে পারবো না। তাই তাদের দরবার এই প্রার্থনা যাতে আমি গুরু বৈষ্ণবের জগন্নাথের সেবায় নিযুক্ত থাকতে পারি, যেমন জন্মে জন্মে যেন তাদের দর্শন পাই। যে জন্মই আমার হোক আমি তার জন্মে জন্মে যেন এই বৈষ্ণবদের তিনজন দর্শন পাই, এটা আমার কামনা হয়। একটা ছোট্ট কথা বলছি, বিষ্ণুবাস কিরম নিরভিমানী, তিনি নিরহংকার, নিরভিমানী, নিররস এবং উৎসাহ, তার মধ্যে সংসার রয়েছে। এখানে উৎসব হচ্ছে বাইরের ভিতরে আমরা ব্যস্ত প্রসাদ দেওয়ার জন্য ইত্যবসায় বিষ্ণুপাল কি করলেন, কটা ছেলেমেয়ে নিয়ে বাইরে ধাউ তর্ক করলেন, ধাউ দিয়ে প্রসাদ খাওয়াই দিলেন। আমি তার মধ্যে বললাম এখানে ওইখানে কথা খাওয়াইছে, হ্যাঁ আপনাদের একজন মহারাজ খুব সুন্দর আপেলের মতো, সে পাঞ্জাবি লোক, সে কিন্তু আমাদের ধারণা দেওয়ালে প্রসাদ খাওয়ালো, আমার নিচে পাতা ফেলেছে, ওরা বলছে আমার নিচে পাতা ফেলেছে, দেখুন সেক্রেটারি, হ্যাঁ অভিমান তিনি। জগন্নাথ দর্শন হয়েছে, বাবা দেখেছে, তোমার বাবা দেখে নাই?